সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে গিয়েছিলাম টিএসসিতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে। তো সেখান থেকে আমরা প্রথমেই ফুচকার দোকানের সামনে দাঁড়িয়ে আমি আর কি ভিডিওটা করছিলাম। তো আমরা ফুচকার দোকান থেকে 3 বোন 3টা ফুচকা নিয়ে নিই। তারপর আমরা ফুচকাটা নিয়ে একটু আশেপাশে দেখতে থাকি, খেতে থাকি। দেন হচ্ছে আমরা মোমোজের দোকানে যাই। সামনের দিকেই আপনারা দেখতে পারবেন যে আমি বলছি যে মোমোসটা আসলে কীরকম ছিল বা কী। এর মধ্যে আমাদের সাথে দেখা হয়ে যায় অনেকের। দেন আমাদের সামনে যে ফুচকাওয়ালা মামাটা ছিল, সেই মামাটাকেও আমরা একটু দেখিয়ে দিচ্ছিলাম যে আমরা এই দোকানটা থেকে খেয়েছিলাম। ফুচকাটা এভারেজ ছিল, খুব একটা মজা ছিল না, বাট এভারেজ, খেতে ভালোই লেগেছে। 10/7 হতে পারে, খুবই মানে এরকম লেভেলের, অতিরিক্ত ভালো না আবার অতিরিক্ত খারাপ না, কিন্তু ভালো ছিল। দেন আমাদের এগুলো খেতে খেতেই আমাদের একটা আপুর সাথে দেখা হয়ে যায় যে গোলাপ ফুল বিক্রি করছিল। তো তার সাথে আমরা কিছুক্ষণ একটু কথা বলি। তো তার সাথে কথা বলতে বলতেই দেন আমরা চলে যাই মোমোজের দোকানে। তো আপনারা সামনেই দেখতে পারবেন, যেটা বলেছিলাম আর কি। তো আমি আশেপাশে দেখাচ্ছিলাম যে কি হচ্ছে, কারা এসেছে। এই সাইডে অনেক সুন্দর সুন্দর জুয়েলারির দোকান ছিল, যেগুলো আমি ভিডিওতে নিতে পারিনি। তারপর আইসক্রিমের দোকান ছিল, অনেক কিছুই ছিল। দেন আমরা চলে যাই মোমোজের দোকানে। এখানে 7 পিস মোমোজ মাত্র 100 টাকা, খুবই কম দেখে মনে হচ্ছে। সাইজ ছিল খুবই ছোট, আর 3টা সস ছিল সাথে। একটা মনে হয় পুদিনা সস, একটা ছিল টমেটো সস, আর একটা ছিল তেঁতুলের সস সম্ভবত। ভিতরের চিকেনের অ্যামাউন্টটা ছিল খুবই কম, আর খেতেও তেমন একটা মজা ছিল না। 10/3। খুবই গরম ছিল, কেন তারা একদম চুলা থেকে নামিয়ে দিচ্ছিল। দেন আমি আপনাদের সাথে অ্যাড করে দিলাম এই যে আমাদের ফুচকার ছবিটা, দেন এই যে আমাদের মোমোজের ছবিটা। দেন আমরা চলে যাই। তো ঠিক তারপরে আমরা চলে যাই খিলগাঁয়ের ক্লোজম স্ট্রিট রেস্টুরেন্টটার এনভায়রনমেন্ট খুব সুন্দর ছিল, খুবই ভালো লাগে। দেন আমরা চলে আসি বাসাতে। আল্লাহ হাফেজ।